তো এখানে রয়েছে টোটাল দুটি ব্লুটুথ স্পিকার। তো একদম প্রথমে রয়েছে প্রোট্রনিক্স পিওর সাউন্ড প্রো 4, যেটা আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে, এবং এখানে রয়েছে এমআই 16 ওয়াটের পোর্টেবল ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওটিতে পাচ্ছেন এই দুটি স্পিকারের সম্পূর্ণ কম্পারিজন এবং সাউন্ড টেস্ট, এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটি সবচাইতে বেস্ট বাজেট ব্লুটুথ স্পিকার, এবং এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে ভালো। স্পিকারটির একদম সামনে কিন্তু আপনারা পাবেন প্রোট্রনিক্সের ব্র্যান্ডিং, এছাড়া একদম সামনেই পাবেন ডুয়েল 8 ওয়াট প্লাস 8 ওয়াটের স্পিকার, এবং একদম সামনেই পাবেন একটি সাব উফার, এবং একদম সামনে কিন্তু পাবেন একটি এলইডি ইন্ডিকেটর, এবং স্পিকারটির স্পিকার প্রোটেকশন হিসেবে পাবেন সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন। এবং এই স্পিকারটির রাইট সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত পোর্টস এবং বাটনগুলি। তো একদম রাইট সাইডে কিন্তু আপনারা পাবেন একটি পাওয়ার অন অফ বাটন, এরপর পাচ্ছেন একটি ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, এরপর পাচ্ছেন একটি প্লে পাস বাটন, এবং সব শেষে থাকছে একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন। এছাড়া একদম ব্যাক সাইডে যদি আসা যায়, তো ব্যাক সাইডে কিন্তু আপনারা পাবেন সমস্ত পোর্টসগুলি। তো একদম ফার্স্টে থাকছে একটি অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, এরপর থাকছে একটি ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, এবং তার ঠিক পাশে থাকছে একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর, এবং সব শেষে থাকছে একটি ইউএসবি স্লট বা পেন ড্রাইভের স্লট। এছাড়া বিল্ড কোয়ালিটি কথা যদি বলা যায়, তো সম্পূর্ণ স্পিকারটি কিন্তু আপনারা পাবেন গ্লসি ব্ল্যাক ফিনিশের সঙ্গে, এবং পাবেন একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে, এবং এই স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন একটা কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে। তো স্পিকারটি হাতে নেওয়ার পর আপনারা কিন্তু বেশ একটা কম্প্যাক্ট ফিলিংস আসবে। এছাড়া স্পিকারটির ডিজাইনটা আমার খুবই ভালো লেগেছে, এবং পাচ্ছেন একটা গ্লসি ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো গ্লসি ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে ফিঙ্গারপ্রিন্ট বা স্ক্র্যাচ খুব সহজে আসতে পারে, এবং একদম শেষে থাকছে দুটি রাবারের স্ট্যান্ড। তো এরপর আমি আসছি এমআই পোর্টেবল এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো স্পিকারটির একদম সামনে কিন্তু আপনারা পাবেন দুটি 8 ওয়াট প্লাস 8 ওয়াটের ডুয়েল পাওয়ারফুল স্পিকার, এবং স্পিকারটির একদম ব্যাক সাইডে পাবেন কিন্তু একটি সিঙ্গেল সাব উফার। স্পিকার প্রোটেকশন হিসেবে কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ অ্যান্টি স্কিপ ফেব্রিক ফিনিশ প্রোটেকশন, যেটা আপনারা পাবেন সম্পূর্ণ ব্লু কালারের সঙ্গে। এবং স্পিকারটির একদম যদি টপে আসা যায়, তো টপে কিন্তু আপনারা পাচ্ছেন সমস্ত বাটনগুলি। তো একদম ফার্স্টে কিন্তু আপনারা পাবেন এমআই এর ব্র্যান্ডিং, এরপর পাচ্ছেন একটি পাওয়ার অন অফ বাটন, এরপর থাকছে একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, এরপর থাকছে একটি ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, এরপর থাকছে একটি প্লে পজ বাটন, এরপর থাকছে একটি ব্লুটুথ বাটন, এবং সব শেষে থাকছে একটি TWS বাটন। তো এই স্পিকারগুলিতে আপনারা যে যে স্পেসিফিকেশনস পাবেন, প্রত্যেকটির বাটন কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম টপে, এবং সব শেষে থাকছে একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। এছাড়া এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন একটি হ্যাঙ্গিং লুপ। স্পিকারটির রাইট সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন একটি সিলিকন ওপেনিং বাটন। তো এখানে আপনারা পেয়ে যাবেন টোটাল দুটি পোর্ট, একটি পাবেন অক্সিলারি পোর্ট বা অক্স পোর্ট, এবং থাকছে একটি টাইপ সি ইউএসবি চার্জিং পোর্ট। এছাড়া রাইট সাইডে কিন্তু আপনারা কোনো পোর্টস বা বাটন পাচ্ছেন না। এছাড়া একদম নিচে থাকছে দুটি স্ট্যান্ড। তো বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, টোটাল স্পিকারটি অর্থাৎ স্পিকারটি 90% কিন্তু আপনারা পাবেন অ্যান্টি স্কিপ ফেব্রিক ফিনিশের সঙ্গে। তো অ্যান্টি স্কিপ ফেব্রিক ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাশ আসবে না বললেই চলে, এবং এই স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন একদমই একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে। তো আমি প্রোট্রনিক্সের এই স্পিকারটির সঙ্গে যদি কম্পেয়ার করি, তো আপনারা দেখতেই পাচ্ছেন সাইজের দিক থেকে কিন্তু প্রোট্রনিক্স পিওর সাউন্ড প্রো 4 অনেকটাই বড়, এবং আপনারা পাচ্ছেন সম্পূর্ণই একটা লার্জ সাইজের সঙ্গে। তো সেদিক থেকে কিন্তু এমআই এর এই স্পিকারটি একদমই একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে পাচ্ছেন, অর্থাৎ প্রোট্রনিক্স পিওর সাউন্ড প্রো 4 এর প্রায় অর্ধেক বলা যেতে পারে এই স্পিকারটির সাইজ। আর এছাড়া আপনারা পাচ্ছেন একদমই একটা কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে। তো আমার কাছে কিন্তু স্পেশালি এমআই এর এই স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো লেগেছে, এবং এটা সম্পূর্ণ একটা আউটডোর স্পিকার বলা যায়, এবং এরকম একটা পোর্টেবল ডিজাইন হওয়ার জন্য কিন্তু স্পিকারটিকে আপনারা খুব সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারেন। এবং প্রোট্রনিক্স পিওর সাউন্ড প্রো 4 এই স্পিকারটির বিল্ড কোয়ালিটিও কিন্তু যথেষ্টই বেটার, বাট এখানে আপনারা পাচ্ছেন একটা গ্লসি ফিনিশ। তো গ্লসি ফিনিশ হওয়ার জন্য ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ কিন্তু খুব সহজে আসতে পারে। আদারওয়াইজ আপনাদের যদি গ্লসি ফিনিশে কোনো রকম ইস্যু না থাকে, তাহলে কিন্তু আপনার প্রোট্রনিক্স পিওর সাউন্ড প্রো 4 এই স্পিকারটিকে দেখতে পারেন। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্টই বেটার, এবং আপনারা যদি কোনো একটা পোর্টেবল স্পিকার চান বা আউটডোরে ইউজ করার জন্য কোনো স্পিকার পারচেস করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু এমআই এই স্পিকারটির বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন এবং পোর্টেবিলিটি কিন্তু অনেকটাই বেটার আপনারা পাবেন। তো স্পেসিফিকেশনের কথা যদি বলা যায়, তো দুটি স্পিকারে কিন্তু পাচ্ছেন আপনারা আউটপুট পাওয়ার 16 ওয়াটের সঙ্গে, অর্থাৎ প্রোট্রনিক্সের এই স্পিকারটির আউটপুট পাওয়ার আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে, এবং এমআই এর এই স্পিকারটির আউটপুট পাওয়ার কিন্তু আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে। দুটি স্পিকারে কিন্তু আপনারা পাচ্ছেন ব্লুটুথ ভার্সন 5.0 এর সঙ্গে, এবং ওয়্যারলেস রেঞ্জ পাচ্ছেন 10 মিটারের সঙ্গে। প্রোট্রনিক্সের এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন এফএম এর সুবিধা, এবং তার সঙ্গে আপনারা এই স্পিকারটিতে পাচ্ছেন
স্টেরিও সাউন্ড কোয়ালিটির সঙ্গে। প্রোট্রনিক্সের এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট 2000 mAh এর ব্যাটারি, যেটা চার্জিং টাইম আপনারা পাবেন 2 থেকে 2.5 ঘন্টা মতো এবং প্লেব্যাক টাইম আপনারা পাবেন 4 ঘন্টা। এবং আপনারা যদি ডিসেন্ট ভলিউমে এই স্পিকারটিকে ইউজ করেন তবে কিন্তু আপনারা 4 ঘন্টা প্লেব্যাক টাইম পাবেন। এবং অ্যামাজনে আপনারা এই স্পিকারটি পাবেন 2.5 থেকে 3000 টাকার মধ্যে। বাট আপনারা যদি কোনো অফার অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রোট্রনিক্সের এই স্পিকারটিকে 2000 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। তো এরপর আমি আসি এমআই স্পিকারটিতে। তো এমআই স্পিকারটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডুয়েল ইকুয়ালাইজার মোড। এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন IPX7 রেটিং ওয়াটারপ্রুফ। স্পিকারটিতে পাচ্ছেন আপনারা ভয়েস অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট এবং এমআই স্পিকারটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টেরিও সাউন্ড কোয়ালিটির সঙ্গে এবং তার সঙ্গে আপনারা পাচ্ছেন TWS ফাংশন অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স, যেটা কিন্তু প্রোট্রনিক্সের এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন না। এমআই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট মাইক্রোফোন। এমআই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট 2600 mAh এর ব্যাটারি, যেখানে প্রোট্রনিক্সের এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাবেন 2000 mAh এর ব্যাটারি এবং এই স্পিকারটির চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 4 ঘন্টা, যেখানে এই স্পিকারটির প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন 4 ঘন্টা এবং এমআই এই স্পিকারটির প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন 13 আওয়ার্স অর্থাৎ 13 ঘন্টা। তো আপনারা যদি 50% ভলিউম দিয়ে স্পিকারটিকে ইউজ করেন তবে কিন্তু 13 ঘন্টা প্লেব্যাক টাইম পাবেন। আদারওয়াইজ আপনারা যদি 100% ভলিউমে ইউজ করেন তবে 5 থেকে 6 ঘন্টা কিন্তু আপনারা স্পিকারটির প্লেব্যাক টাইম চোখ বন্ধ করে পেয়ে যাবেন। এবং এই দুটি স্পিকারে কিন্তু আপনারা পাচ্ছেন একটি করে সাব উফার। তো এমআই স্পিকারটির প্রাইসের কথা যদি বলা যায় তো অ্যামাজনে আপনারা এই স্পিকারটি পারচেস করতে পারবেন 2500 টাকা অর্থাৎ 2500 টাকার মধ্যে এবং আপনারা যদি কোনো অফার অ্যাপ্লাই করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা 2000 টাকার মধ্যে কিন্তু এমআই এই স্পিকারটিকে পারচেস করতে পারবেন। তো স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায় তো এমআই স্পিকারটিতে কিন্তু আপনারা অনেক বেটার স্পেসিফিকেশনস পাচ্ছেন এবং অনেকটা আপডেটের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাচ্ছেন, যেখানে প্রোট্রনিক্সের স্পিকারটিতে কিন্তু খুব একটা স্পেসিফিকেশনস নেই বা খুব একটা আপডেটেড স্পিকার কিন্তু নয় এটি। বাট এমআই স্পিকারটি কিন্তু আপনারা পাবেন যথেষ্ট আপডেটের সঙ্গে এবং অনেক বেশি স্পেসিফিকেশনসের সঙ্গে। তো এরপর আমি দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করব এবং আমি আপনাদেরকে শোনাবো এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেটার। আর এই দুটি স্পিকারের আনবক্সিং ভিডিও যদি আপনারা দেখতে চান তো এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই দুটি স্পিকারের আনবক্সিং ভিডিও দেখে নিতে পারেন।
আমি এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে আলাদা আলাদাভাবে এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটিকে চেক করেছি। তো একদম প্রথমে আমি আসছি ইনরুম সাউন্ড কোয়ালিটিতে এবং আসছি প্রোট্রনিক্সের এই স্পিকারটিতে। তো প্রোট্রনিক্স পিওর সাউন্ড প্রো 4 এই স্পিকারটির ইনরুম সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট বেটার আপনারা পাবেন এবং স্পিকারটিতে থাকছে ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেকটাই লাউডের সঙ্গে আপনারা পাবেন এবং আউটডোরও কিন্তু খুব একটা ডিফারেন্স আপনারা পাবেন না স্পিকারটির সাউন্ড কোয়ালিটির সঙ্গে। অর্থাৎ ইনরুমে যেরকম আপনারা লাউডের সঙ্গে পাবেন, আউটডোরও কিন্তু ঠিক তেমনই লাউডের সঙ্গে আপনারা পাবেন এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি। তো এই স্পিকারটির ইনরুম এবং আউটডোরের সাউন্ডের মধ্যে কিন্তু খুব একটা ডিফারেন্ট আছে বলে আমার মনে হয়নি। তো যথেষ্ট বেটার সাউন্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা প্রোট্রনিক্স পিওর সাউন্ড প্রো 4 এই স্পিকারটিকে পাবেন। তো এরপর আমি আসি এমআই এই স্পিকারটি। তো এই স্পিকারটির আমি সাউন্ড কোয়ালিটি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে চেক করেছি। তো এই স্পিকারটির জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা সাউন্ড এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা পাবেন, বা আমিও কিন্তু মাইন্ড ব্লোয়িং একটা সাউন্ড এক্সপিরিয়েন্স পেয়েছি আমি এমআই এই স্পিকারটি থেকে। তো স্পিকারটিতে থাকছে ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। আপনারা যখন কোনো ডিজে সং বা রিমিক্স সং প্লে করবেন তখন কিন্তু স্পিকারটি বেশ ভাইব্রেশন হবে। আদারওয়াইজ স্পিকারটির সাউন্ড কোয়ালিটি নিয়ে কিন্তু আমার কোনো ইস্যু নেই। স্পিকারটি ইনরুমের সাউন্ড কোয়ালিটি যেমন বেটার, আউটডোরের সাউন্ড কোয়ালিটি কিন্তু একই রকমভাবে বেটার এবং ইনরুম এবং আউটডোরের সাউন্ড কোয়ালিটির মধ্যে কিন্তু খুব একটা ডিফারেন্ট এই স্পিকারটিতেও নেই। তো এই স্পিকারটিতেও থাকছে ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, বাট এমআই এই স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন হিউজ ফাংশন। তো সেখানে কিন্তু প্রোট্রনিক্সের স্পিকারটিতে অতটা ফাংশন আপনারা পাচ্ছেন না। তো স্পিকারটিতে থাকছে IPX7 রেটিং, ওয়াটার রেজিস্ট্যান্ট এবং ব্যাটারির দিক থেকেও কিন্তু অনেকটাই বেটার আপনারা পাচ্ছেন। 2600 mAh ব্যাটারি আপনারা এই স্পিকারটিতে পাচ্ছেন, যেখানে প্রোট্রনিক্সে পাচ্ছেন মাত্র 2000 mAh ব্যাটারি এবং প্লেব্যাক টাইমও কিন্তু যথেষ্টই বেটার আপনারা এমআই স্পিকারটিতে পাবেন। অর্থাৎ মোটামুটি 13 ঘন্টা প্লেব্যাক টাইম, জাস্ট মাইন্ড ব্লোয়িং এবং একদমই একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি, তো সাইজের দিক থেকে কিন্তু এমআই এই স্পিকারটি একদমই পোর্টেবল এবং একটা ওয়ান হ্যান্ডেড স্পিকার তো বলাই যায়। তো সাউন্ড কোয়ালিটি, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সব দিক থেকে কিন্তু আমার এমআই এই স্পিকারটি সবচাইতে বেস্ট একটি স্পিকার বলে মনে হয়েছে। তো আপনারা যদি প্রাইস রেঞ্জ 2500 টাকার মতো থাকে তাহলে কিন্তু আপনারা এমআই এই স্পিকারটিকে পারচেস করতে পারেন এবং আপনারা যদি একটু বড় স্পিকার বা একটু লার্জ স্পিকার বা সাউন্ড বার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা প্রোট্রনিক্সের এই স্পিকারটিকে পারচেস করতে পারেন। তো আমার কাছে দুটি স্পিকারই কিন্তু যথেষ্ট বেটার বলে মনে হয়েছে, বাট এমআই এই স্পিকারটি একটু বেশি বেটার বলে মনে হয়েছে। তো আপনাদের এই দুটি স্পিকারের মধ্যে যে স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেশি ভালো লেগেছে এবং স্পেসিফিকেশনস যে স্পিকারটি সবচাইতে বেশি ভালো লেগেছে আপনারা কিন্তু সেই স্পিকারটিকে পারচেস করতে পারেন। দুটি স্পিকারে কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি এক একটি স্পিকার। সো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।